IRCTC টিকিট বুকিং রুল। আর 4 মাস আগে বুকিং করা যাবে না দূরপাল্লার ট্রেনের টিকিট। রেলের নিয়মে বড় বদল। রেলের টিকিট বুকিং নিয়ে বড় খবর। দূরপাল্লার ট্রেনের টিকিট বুকিংয়ের নিয়ম বদলে দিল রেল। এবার 120 দিনের পরিবর্তে 60 দিন আগে থেকে ট্রেনের টিকিট বুকিং করা যাবে। রেলের টিকিট বুকিং নিয়ে বড় খবর। দূরপাল্লার ট্রেনের টিকিট বুকিংয়ের নিয়ম বদলে দিল রেল। এবার 120 দিনের পরিবর্তে 60 দিনের আগে থেকে ট্রেনের টিকিট বুকিং করা যাবে। রেল মন্ত্রকের তরফে বিজ্ঞপ্তি জারি করা একথা ঘোষণা করা হয়েছে। সেখানে জানানো হয়, দূরপাল্লার ট্রেনের অ্যাডভান্স রিজার্ভেশন সময়সীমা 60 দিন করা হয়েছে। আগামী 1 নভেম্বর থেকে এই নিয়ম কার্যকর হবে। রেলওয়ের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে উল্লেখ, 1 নভেম্বর 2024 থেকে ট্রেনে অগ্রিম সংরক্ষণের বর্তমান সময়সীমা 120 দিন থেকে কমিয়ে 60 দিন করা হবে যাত্রার তারিখ বাদ ধরে। তবে 31 অক্টোবর 2024 পর্যন্ত 120 দিনের এআরপি এর অধীনে করা সমস্ত বুকিং অক্ষত থাকবে। নভেম্বর থেকে করা বুকিংয়ের ক্ষেত্রে নতুন নিয়ম প্রযোজ্য হবে। এতদিন পর্যন্ত নিয়ম ছিল 120 দিন বা 4 মাস আগে ট্রেনের টিকিট বুকিং করা যাবে। এবার থেকে 60 দিন আগে অর্থাৎ 2 মাস আগে টিকিট বুকিং করতে হবে। আজ তক বাংলা।